আজ একটা বিষয় নিয়ে কথা বলবো, যেটা অনেকেরই হয়। কাশি যায় না, দিনরাত শুকনো কাশি হচ্ছে, কিন্তু ঠান্ডা জ্বর কিছুই নেই। আপনার কি এমন হচ্ছে? তাহলে মনোযোগ দিয়ে একটু শুনুন। শুধু দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার আখতারুজ্জামান সজীব। অনেক সময় বারবার এই ধরনের শুকনো কাশি, বিশেষ করে রাতে বা ভোরে এই কাশিগুলো বেড়ে যায়। আসলে এটা এক ধরনের বিশেষ অ্যাজমা, যাকে আমরা কফ ভেরিয়েন্ট অফ অ্যাজমা বলে থাকি। এতে শ্বাসকষ্ট থাকে না, শুধু কাশি থাকে। অনেকেই ভাবে এটা তো সর্দি কাশি, কিছুদিন পর নিজ থেকেই ঠিক হয়ে যাবে। কিন্তু আসলে ফুসফুসের ভিতরে যে নালীগুলো রয়েছে তা অতি সংবেদনশীল হয়ে পড়ে। ধুলোবালি, ঠান্ডা বাতাস, এমনকি অতিরিক্ত হাসাহাসি করা, দৌড়ানো বা রাতে ঘুমানোর সময়ও কাশিটা ঠিক বেড়ে যায়। আপনি কিভাবে বুঝবেন যে আপনার এই ধরনের অ্যাজমার কাশি রয়েছে? রাতে বা ভোরে যদি কাশি বেড়ে যায়, কফ যদি না হয় এবং কাশি যদি শুকনো থাকে, হাসলে বা ঠান্ডা লাগলে কাশি যদি শুরু হয়ে যায়, সর্দি সেরে গেলেও যদি কাশি না যায়, তাহলে চিকিৎসা কিভাবে করবেন? সেটা হলো, কফ ভেরিয়েন্ট অ্যাজমা সম্পূর্ণরূপে নিয়ন্ত্রণ করা যায়। এজন্য সাধারণত ব্রঙ্কোডাইলেটর ও অ্যান্টি ইনফ্ল্যামেটরি জাতীয় ওষুধ দেওয়া হয়। সবচেয়ে জরুরি বিষয় হচ্ছে সঠিকভাবে ডিজিজটা বা রোগটা নির্ণয় করতে পারা, ট্রিগারগুলো এড়িয়ে চলা, যেগুলো এই সিমটমগুলো বা এই সমস্যাগুলো বাড়িয়ে তুলছে। ওষুধ নিয়মিত ও সঠিকভাবে ব্যবহার করা। যদি বারবার শুকনো কাশি হয়, বিশেষ করে রাতে যদি বেড়ে যায়, তাহলে দেরি না করে একজন চিকিৎসকের পরামর্শ নিন। আমি নিয়মিত রোগী দেখি আমার মোহাম্মদপুরের চেম্বারগুলোতে। দেখানোর আগে অবশ্যই অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসবেন, আমাকে কল দিবেন, অথবা আমাকে অনলাইনে দেখাইতে চাইলে টেলিমেডিসিন অ্যাপস যেমন ডকটাইম, এই অ্যাপয়েন্টমেন্টেই নিতে পারেন। আমার সম্পর্কে বিস্তারিত তথ্য আমার প্রোফাইল ও ডেসক্রিপশন বক্সে বা পোস্টের বিবরণী অংশে পেয়ে যাবেন, এবং আমার নাম লিখে অনলাইনে বা গুগলে সার্চ করলেই পেয়ে যাবেন। সবাইকে ধন্যবাদ।